হ্যালো বন্ধুরা, বোট অ্যান্ড স্ট্রিমের সেকেন্ড পার্টে তোমাদেরকে স্বাগত। আজকে আমি সুবির দাসের বইয়ের অনুশীলনীর অঙ্কগুলো সলভ করব। প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো। দেখো, ফার্স্ট কোশ্চেনটা যেটা বলেছে যে স্থির জলে একটি নৌকার বেগ 36 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের প্রতিকূলে নৌকাটি 1 ঘন্টা 45 মিনিটে, এখানে একটা কোশ্চেনটা ভুল আছে একটু, এটা 5.6 আছে, এটা ভুল আছে, এটা 5.6 না, এটা 56 কিলোমিটার হবে। ওকে, স্রোতের প্রতিকূলে 1 ঘন্টা 45 মিনিটে 56 কিলোমিটার পথ অতিক্রম করে যাই। এখান থেকে কিন্তু আগে আমাদের প্রতিকূলে বেগটা বের করে নিতে হবে, গতিবেগ। তো প্রতিকূলে গতিবেগ বলতে কি, যে 1 ঘন্টায় কতটা পথ যায় সেটা আগে আমাদের বের করতে হবে। তো এটা আমরা ঐকিক নিয়মে করে নিতে পারি। 1 ঘন্টা 45 মিনিট মানে মোট কত মিনিট? 1 ঘন্টা মানে 60 মিনিট, আর তার সঙ্গে 45 মিনিট যোগ করলে 105 মিনিট। তো 105 মিনিটে কতটা পথ যাচ্ছে? 56 কিলোমিটার পথ যাচ্ছে। তাহলে আমাদের এখন এখান থেকে গতিবেগ বের করতে হবে, মানে কি, যে 60 মিনিটে কতটা পথ যাচ্ছে এটা আমাদেরকে বের করতে হবে। তো এটা জাস্ট ঐকিক নিয়মে করে নেওয়া যাবে, 56/105। এবার 60 মিনিটে কতটা যাচ্ছে ইন্টু 60, তাহলে 4 × 8 = 32 কিলোমিটার। ওকে, তাহলে দেখো 60 মিনিটে প্রতিকূলে গেল 32 কিলোমিটার। তো প্রতিকূলে 32 কিলোমিটার গেল মানে কি, যে তাহলে প্রতিকূলে গতিবেগ, স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ 32 কিলোমিটার পার আওয়ার প্রতি ঘন্টায় গেল। আচ্ছা, এবার দেখো নৌকার বেগটা দেয়া আছে 36 কিলোমিটার পার আওয়ার। নৌকার বেগ বলতে স্থির জলে নৌকার বেগ দেয়া আছে কত? 36 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে আমাদের বলেছে স্রোতের অনুকূলে ওই একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটির কত সময় লাগবে। ওই একই দূরত্ব মানে কি, 56 কিলোমিটার পথ অতিক্রম করতে কতটা সময় লাগবে স্রোতের অনুকূলে। তাহলে এর জন্য কতটা সময় লাগবে এটা বের করার জন্য আগে আমাদের স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ কত হবে সেটা বের করে নিতে হবে। তাহলে এবার ভাবো, স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ কত? আমাদের প্রতিকূলে বেগ দেয়া আছে এবং স্থির জলে নৌকার বেগ দেয়া আছে। সেখান থেকে অনুকূলে বেগ পেতে গেলে আমরা কি করে করতাম? ধরো এই অনুকূলে বেগটা যদি আমরা এক্স ধরে নিই, তো আমি এই যে ফর্মুলাটা দেখালাম, যে প্রতিকূলে বেগ আর অনুকূলে বেগ এই দুটোকে যোগ করে দিয়ে 2 দিয়ে ভাগ করলে তাহলেই কিন্তু আমরা নৌকার বেগ পেয়ে গেছিলাম, তাই না? তাহলে প্রতিকূলে বেগ প্লাস অনুকূলে বেগ বাই 2, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলেই কিন্তু নৌকার গতিবেগ 36 কিলোমিটার পেয়ে গেছিলাম। তো এখান থেকে দেখো 32 + x = এই 2টা এদিকে এসে গুণ হয়ে যাবে 36-এর সঙ্গে 72। এইবার এই 32টা এদিকে যোগ আছে, এদিকে এসে বিয়োগ হয়ে যাবে, তার মানে x এর ভ্যালু আসবে 40। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ আসলো 40 কিলোমিটার পার আওয়ার প্রতি ঘন্টায়। তার মানে কি, স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যাবে 40 কিলোমিটার। তাহলে আমাদের এখন কোশ্চেনটা কিন্তু যে এই 56 কিলোমিটার যেতে কত সময় লাগবে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তো তোমরা নিশ্চয়ই জানো যে সময়ের ফর্মুলা, সময় কি করে বের করা হয়, যে দূরত্ব বাই গতিবেগ। তো এখানে গতিবেগ বলতে স্রোতের অনুকূলে যাওয়ার কথা বলেছে, মানে স্রোতের অনুকূলের গতিবেগ। তাহলে এবার টোটাল দূরত্বটা কত দেওয়া আছে? 56 কিলোমিটার। এই 56 কিলোমিটার যেতে কত সময় লাগবে তার জন্য নিচে গতিবেগটা দেওয়া আছে, দেখো 40 কিলোমিটার আমরা পেয়েছি। তাহলে আমাদের সময় লাগবে কত? 56/40। কিন্তু এইগুলো কিন্তু একটা জিনিস খেয়াল করো, এগুলো কিন্তু সব ঘন্টায় আছে, তাই না? মানে এই যে গতিবেগটা যেটা ছিল 40 কিলোমিটার পার ঘন্টায়, প্রতি ঘন্টায়। তাহলে এখানেও আমাদের যে সময়টা পেলাম এটা কিন্তু 56/40 এত ঘন্টা সময় হলো, ঠিক আছে? কিন্তু আমাদের অপশানগুলো দেখো ঘন্টা মিনিটে আছে। তাহলে এবার এই 56/40 ঘন্টা মানে আবার কত ঘন্টা কত মিনিট? তো তার জন্য আমরা কি করব, 56/40 এত ঘন্টা মানে কত ঘন্টা কত মিনিট, তার জন্য এটাকে আগে আমরা মিনিটে পরিণত করে নিই। তো যে কোনো ঘন্টাকে মিনিটে পরিণত করতে গেলে আমরা জানি 60 দিয়ে গুণ, কারণ 60 মিনিটে 1 ঘন্টা। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে দেখো এটা 2, এবার এটাকে 2 দিয়ে কাটলে 28, তাহলে 28কে 3 দিয়ে গুণ করলে যেটা আসছে 84। তাহলে এটা মানে আসলো আমাদের 84 মিনিট। এবার 84 মিনিট মানে কত? 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 মিনিট বাদ গেলে 24 মিনিট থাকছে, তার মানে 1 ঘন্টা 24 মিনিট আনসার। তো অপশান সি ইজ দ্য রাইট আনসার। চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট 19 নম্বর কোশ্চেন দেখো, যেটা বলেছে, মানে আমাদের ভিডিও 2 নম্বর কিন্তু ওই বইয়ের 19 নম্বর বলছে, স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় 8 কিলোমিটার বেগে সাঁতার কাটতে থাকে। তার মানে কি, যে স্থির জলে ওই ব্যক্তির গতিবেগ, বা তুমি নৌকার গতিবেগও ভাবতে পারো এখানে,
আমরা যেটা ফর্মুলায় জেনেছিলাম, স্থির জলে নৌকার গতিবেগ হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার। যেগুলো দিয়েছে সেগুলো একটু আগে আমরা চক আউট করে নেব। ওকে, এবার বলছে স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব অতিক্রম করতে তার 5 গুণ সময় লাগে। তাহলে এখান থেকে কিন্তু প্রতিকূলের গতিবেগটা আগে আমরা বের করে নিই। তো বলেছে নদীর স্রোতের বেগ কত। একটু ভাবো, আমাদের বলছে প্রতিকূলে ওই একই দূরত্ব অতিক্রম করতে তার 5 গুণ সময় লাগে, ঠিক আছে। তো প্রতিকূলে যেতে যদি 5 গুণ সময় লাগে, একটা জিনিস মাথায় রাখবে যে সবসময় সময়ের সঙ্গে গতিবেগের কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক। মানে একটা নির্দিষ্ট দূরত্ব যেতে তোমার গতিবেগ যত কম হবে সময় তত বেশি লাগবে, ঠিক না? আবার গতিবেগ তুমি যদি বাড়াও, যদি খুব স্পিডে যাও, তাহলে কিন্তু সেক্ষেত্রে সময়টা তোমার কম লাগবে। তাহলে এখানে 5 গুণ সময় লেগেছে, মানে গতিবেগটা কিন্তু তোমার সেক্ষেত্রে 5 ভাগ হবে। আশা করি বোঝা গেল। এইগুলো কিন্তু খুব শর্টে এইভাবে ভাববে। তাহলে বলেছে স্থির জলে ওই ব্যক্তির কত সময় লাগে, ঘন্টায় যায় 8 কিলোমিটার, কিন্তু স্রোতের প্রতিকূলে যেতে তার 5 গুণ বেশি সময় লাগে, মানে স্রোতের প্রতিকূলে তার গতিবেগটা 5 ভাগ। ঠিক আছে, তাহলে স্থির জলে নৌকার গতিবেগ যদি 8 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে প্রতিকূলে গতিবেগ কত হবে, 8/5 কিলোমিটার পার আওয়ার। তো এটাকে যদি আমরা ভগ্নাংশে পরিণত করি, 1/3 আচ্ছা 3/5 মানে এটা কিন্তু দশমিকে প্রকাশ করলে দেখবে 3/5 মানে 0.6 হয়ে যাবে, ঠিক আছে। 1/5 মানে 0.2, এগুলো একটু খেয়াল রাখবে। তাহলে সেক্ষেত্রে 3/5 মানে 0.6, 0.2 কেন, কারণ পয়েন্টটাকে তুলে দিলে দেখো 10, এই দেখো এটাকে কাটাকুটি করলে 1/5। তো এগুলো একটু খেয়াল রাখবে। যাই হোক, তো প্রতিকূলে বেগ আমরা পেয়ে গেলাম 1.6 কিলোমিটার পার আওয়ার। তাহলে স্থির জলে নৌকার বেগ বা ব্যক্তির বেগ যাই বলো না কেন পেলাম, প্রতিকূলে বেগ পেলাম। এবার বলেছে তাহলে নদীর স্রোতের বেগ কত হবে। তাহলে এখন এই তিনটের মধ্যে কি সম্পর্ক ছিল একটু মনে করে দেখো। প্রতিকূলে বেগ এইটা কি করে বেরোতো, প্রতিকূলে নৌকার বেগ সেটা কি করে বেরোতো, স্থির জলে নৌকার বেগ, তার থেকে স্রোতের বেগটা বিয়োগ করলেই কিন্তু আমরা প্রতিকূলে নৌকার বেগ পেয়ে যেতাম, তাই না? তো এখন এখানে প্রতিকূলে বেগ আমরা পেয়েছি 1.6। আচ্ছা, স্থির জলে বেগ দেওয়া আছে দেখো 8 কিলোমিটার, তাহলে এখান থেকে স্রোতের বেগ কত হবে এটা কিন্তু ইজিলি বের করে নেওয়া যাচ্ছে, তাই না? তাহলে 8-এর থেকে কত বিয়োগ করলে 1.6 হচ্ছে, বা তুমি জাস্ট সমীকরণ সমাধানের মতন এখানে স্রোতের বেগটাকে তুমি এক্স ধরে নিতে পারো। তাহলে 8 - x = 1.5, ঠিক আছে। তো এই এক্সটা এদিকে এসে প্লাস এক্স হয়ে যাবে, আর এই 1.6 প্লাস আছে এদিকে এসে মাইনাস হয়ে যাবে। তাহলে 8 - 1.6 করলে যেটা আসছে দেখো 6.4। তাহলে স্রোতের বেগ হচ্ছে 6.4 কিলোমিটার পার আওয়ার, মানে অপশন বি ইজ দ্য রাইট আনসার। নেক্সট যে কোশ্চেনটা বলেছে দেখো, বলছে স্থির জলে একটি নৌকা 20 কিলোমিটার পার আওয়ার বেগে চলে। তার মানে এটা স্থির জলে নৌকার বেগ। ওকে, স্থির জলে নৌকার বেগ 20 কিলোমিটার পার আওয়ার, কিন্তু স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব যেতে 4 গুণ সময় লাগে। তাহলে স্রোতের অনুকূলে 21 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে। জাস্ট আগের মতনই অঙ্ক, একই রকম অঙ্ক। তো একটু পার্থক্য, এখানে বলেছে আগে স্রোতের বেগ চেয়েছিল, এখানে বলছে স্রোতের অনুকূলে 21 কিলোমিটার যেতে কত সময় লাগবে। তার মানে কি আমাদের স্রোতের অনুকূলে নৌকার গতিবেগটা বের করে নিতে হবে। তো অনুকূলে নৌকার গতিবেগ তো বের করবো, কিন্তু তার আগে আর কি দেওয়া আছে দেখো, যে প্রতিকূলে একই দূরত্ব যেতে 4 গুণ লাগে। তো আমরা এইমাত্র দেখলাম যে প্রতিকূলে সময়টা যদি 4 গুণ লাগে, তাহলে গতিবেগটা কি হবে, 4 ভাগ হয়ে যাবে। তাহলে স্থির জলে গতিবেগ যদি 20 কিলোমিটার হয়, প্রতিকূলে গতিবেগ কি হবে, তার 4 ভাগ হয়ে 5 কিলোমিটার হয়ে যাবে পার আওয়ার। তাহলে স্থির জলে 1 ঘন্টায় যাচ্ছে 20 কিলোমিটার, প্রতিকূলে 1 ঘন্টায় যাচ্ছে 5 কিলোমিটার। তো এখন আমাদের অনুকূলে 21 কিলোমিটার যেতে কত সময় লাগবে। তো কত সময় লাগবে তার জন্য আগে আমাদের অনুকূলের বেগটা বের করে নিতে হবে। তো এখন আমরা কি জানি, অনুকূলের বেগ প্লাস প্রতিকূলের বেগ বাই 2 করলে সেটাই কি হয়ে যায়, স্থির জলে নৌকার বেগ, তাই না? তো এখানে এবার ফর্মুলায় বসিয়ে দিলে, আমি এই পরে এখানে চলে যাচ্ছি দেখো। তো অনুকূলে বেগটা আমাদের জানা নেই, আমি এক্স ধরে নিচ্ছি, প্লাস প্রতিকূলে বেগ আছে 5 কিলোমিটার, আর তো তাকে 2 দিয়ে ভাগ করলে দেখো স্থির জলে নৌকার বেগ যেটা দেওয়া ছিল 20 কিলোমিটার। তো এখান থেকে দেখো এক্স প্লাস 5 ইকুয়াল টু এই 2টা এদিকে এসে গুণ হয়ে যাবে 40, এই প্লাস 5টা এদিকে যে বিয়োগ হয়ে যাবে, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে 35 কিলোমিটার পার আওয়ার। এক্সটা আমরা কি ধরে নিয়েছিলাম, অনুকূলে গতিবেগ, ঠিক আছে, স্রোতের অনুকূলে বেগ।
তো এবার অনুকূলে বেগ যদি 35 কিলোমিটার প্রতি ঘন্টায় হয়, তাহলে এবার আমাদের কোশ্চেন হচ্ছে 21 কিলোমিটার যেতে কত সময় লাগবে। সেই একই ফর্মুলা, সময়, এই সেম অঙ্ক এর আগে আমরা করলাম। সময়ের ফর্মুলাটা কি ছিল? দূরত্ব বাই গতিবেগ। তো এবার টোটাল দূরত্বটা কত দেওয়া আছে? টোটাল কত দূর যাওয়ার কথা বলা হয়েছে? 21 কিলোমিটার, তাই তো? 21 কিলোমিটার যেতে কত সময় লাগবে? গতিবেগ আমরা পেয়েছি 35 কিলোমিটার প্রতি ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় 35 কিলোমিটার গেলে 21 কিলোমিটার যেতে আমাদের এই এত ঘন্টা সময় লাগবে। ওকে, এটা কিন্তু ঘন্টা। তো আমাদের অপশানে দেখো সব মিনিট দিয়ে আছে, তাহলে এটাকে আবার মিনিটে পরিণত করতে গেলে 60 দিয়ে গুণ। এইবার তো তোমরা ক্যালকুলেশনটা করেই নিতে পারবে। 7 দিয়ে এটাকে কাটলে দেখো 3, 5 দিয়ে কাটলে 12, তাহলে 3 বারং 36 মিনিট সময় লাগবে। নেক্সট, এইবার একটা দারুণ ইন্টারেস্টিং কোশ্চেনটা খুব ভালো করে মন দিয়ে পড়ো। দেখো কি বলেছে। বলছে এ এবং বি দুটি নৌকা 108 কিলোমিটার দূরে দুটি স্থান থেকে একই সময়ে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তাহলে ঠিক আছে, তাহলে দুটো নৌকা, এটা মনে করো এখানে এ নৌকা আছে, এখানে বি নৌকা আছে, এবং এদের মধ্যবর্তী দূরত্ব কত? 108 কিলোমিটার। তো এরা একই সময়ে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। ঠিক আছে, তার মানে আচ্ছা, এবার কি বলেছে? এ ও বি নৌকা দুটি স্থির জলে গতিবেগ যথাক্রমে 12 কিলোমিটার আর 15 কিলোমিটার। তাহলে এ এর গতিবেগ, এটা হচ্ছে অরিজিনাল যে গতিবেগটা, স্থির জলে গতিবেগ প্রতি ঘন্টায় 12 কিলোমিটার, আর বি এর অরিজিনাল গতিবেগ কত? প্রতি ঘন্টায় 15 কিলোমিটার। ওকে, এবার বলছে এ স্রোতের অনুকূলে এবং বি স্রোতের প্রতিকূলে যাত্রা করে, তবে কত সময় পরে তারা মিলিত হবে? অবভিয়াসলি যদি দুজন পরস্পরের বিপরীত মুখে যাত্রা শুরু করে, তাহলে নিশ্চয়ই একজন যদি অনুকূলে যায়, স্রোতের দিকে যায়, ধরো এইদিকে স্রোত বইছে, তাহলে এ স্রোতের অনুকূলে গেলে বি নিশ্চয়ই প্রতিকূলেই যাবে, উল্টো দিক থেকে আসছে যেহেতু বি। তো আমাদের প্রশ্ন হচ্ছে কত সময় পর তারা মিলিত হবে। আমরা যদি স্রোতের বেগটা তো আমাদের দেয়া নেই, আমরা যদি স্রোতের বেগটাকে এক্স ধরে নিই, ভাবো স্রোতের বেগ যদি এক্স কিলোমিটার পার আওয়ার ধরে নিই, তাহলে এবার সেক্ষেত্রে এর অরিজিনাল বেগ তো দেওয়া ছিল 12 কিলোমিটার পার আওয়ার, কিন্তু এ কিন্তু স্রোতের অনুকূলে যাচ্ছে, দেখো স্রোতের দিকে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে এ অনুকূলে গিয়ে কত বেগ লাভ করবে? কত বেগ নিয়ে যাচ্ছে? আসলে মেন এর নিজস্ব বেগ 12 কিলোমিটার এবং তার সঙ্গে স্রোতের বেগ যোগ হবে, যেহেতু অনুকূলে যাচ্ছে। তাহলে এ কিন্তু যাচ্ছে 12 প্লাস এক্স কিলোমিটার পার আওয়ার প্রতি ঘন্টায়। ঠিক একই রকমভাবে বি যেহেতু স্রোতের প্রতিকূলে আসছে, তাহলে স্রোতের প্রতিকূলে বি এর বেগটা কত হবে? বি এর যে নিজস্ব বেগ ছিল 15 কিলোমিটার, তার থেকে স্রোতের বেগটা বাদ যাবে, প্রতিকূলে বেগ, নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, তাহলে এত কিলোমিটার বেগে আসছে কিন্তু 1 ঘন্টায়। তাহলে দেখো এ আর বি উভয়ে একসঙ্গে 1 ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? এর গতিবেগ এত কিলোমিটার পার আওয়ার, মানে কিন্তু এ 1 ঘন্টায় যাচ্ছে 12 প্লাস এক্স কিলোমিটার, এবং এরা কিন্তু একই সময়ে যাত্রা শুরু করেছে, মানে ওই 1 ঘন্টাতে বি কিন্তু যাচ্ছে এত কিলোমিটার, তাই না? 15 মাইনাস এক্স কিলোমিটার। তাহলে দুজনে মিলে কিন্তু মোট 2 ঘন্টা না, দুজনে মিলে কিন্তু 1 ঘন্টাই হবে। ঠিক আছে, দুজনেই একসঙ্গে যাত্রা শুরু করেছে। এ 1 ঘন্টায় যতটা দূর গেল এত কিলোমিটার, এ বিও 1 ঘন্টায় কিন্তু এত কিলোমিটার গেল। তাহলে দুজনে মিলে 1 ঘন্টায় মোট কতখানি যাবে? তাহলে এই দুটো যোগ করলে দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে যে 27 কিলোমিটার। ঠিক আছে, তো এখন এইটার একটা শর্ট ট্রিক কি? শর্ট ট্রিক হচ্ছে এই ধরনের অঙ্কগুলো থাকলে, এই যে আমরা যেটা দেখলাম, দেখো স্রোতের বেগ যেটা ধরে নিয়েছিলাম সেটা কিন্তু আলটিমেটলি কেটে গেল। একজন অনুকূলে যাচ্ছে, স্রোতের দিকে যাচ্ছে, একজন স্রোতের উল্টো দিকে যাচ্ছে। তাহলে দুজনে মিলে 1 ঘন্টায় কতটা যাবে? জাস্ট ওদের যে গতিবেগটা, নিজস্ব যে গতিবেগ, এই দুটোকে যোগ করলেই কিন্তু দেখো এই যে 27 কিলোমিটারটা বেরিয়ে যেত। তো আমি জাস্ট কনসেপ্ট ক্লিয়ারের জন্য করলাম, তোমরা পরীক্ষায় যখন করবে সরাসরি এই 12 আর 15কে যোগ করে দেবে, তাহলেই যেটা হয়ে গেল 27 কিলোমিটার পথ যাচ্ছে তারা দুজনে মিলে 1 ঘন্টায়। তো এবার ভাবো কত সময়ে পরস্পর মিলিত হবে, মানে কি এ আর বি তাহলে দুজনে মিলে মোট কতটা দূরত্ব অতিক্রম করবে? এটা মাঝামাঝি যেখানেই মিলিত হোক না কেন, এ আর বি দুজনে মিলে কিন্তু মোট তোমাকে সেই 108 কিলোমিটার পথই অতিক্রম করতে হবে। তাহলে এবার দুজনে মিলে 1 ঘন্টায় যদি 27 কিলোমিটার পথ যায়, তাহলে 108 কিলোমিটার পথ যেতে তাদের কত সময় লাগবে? জাস্ট এটাকে ভাগ করে দিলেই হলো। তো এটা নিশ্চয়ই 4 দিয়ে কাটা যাবে, দেখো টোটাল কিন্তু আমাদের 4 ঘন্টা সময় লাগবে। আশা করি বোঝা গেল। কারোর কোথাও অবজেকশন থাকলে বা কোথাও না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দেব। নেক্সট 25 অঙ্কটা দেখো। দেখো কোশ্চেনটা কি বলেছে। বলছে এক ব্যক্তি স্থির জলে 7.5 কিলোমিটার পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। তার মানে এটা হচ্ছে তার স্থির জলে গতিবেগ। ঠিক আছে,
মানে ওই ব্যক্তির নিজস্ব গতিবেগ 7.5 কিলোমিটার পার আওয়ার, স্থির জলে গতিবেগ। এবার বলছে সে দেখলো স্রোতের প্রতিকূলে যেতে তার যে সময় লাগে স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ তা। তার মানে কোনটা ডাবল, অনুকূলে যেতে বেশি সময় লাগছে না প্রতিকূলে যেতে? অবশ্যই প্রতিকূলে যেতে, তাই না? স্রোতের বিপক্ষে যেতেই কিন্তু বেশি সময় লাগবে। কতটা বেশি সময় লাগছে দেখো, বলছে স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে তার ডাবল সময় লাগছে, দ্বিগুণ সময় লাগছে। তাহলে আমি কিন্তু এর আগেও এই কথাটা বলেছি যে সময়ের সঙ্গে গতিবেগের সম্পর্কটা কী ছিল। সময়ের সঙ্গে গতিবেগের সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক, তাই না? সময় যত বেশি লাগবে গতিবেগ কিন্তু তত কম হবে। তাহলে ভাবো প্রতিকূলে যেতে সময় যদি বেশি লাগে, দ্বিগুণ লাগে, তাহলে প্রতিকূলে যাওয়ার গতিবেগটা কত হবে? অনুকূলে যাওয়ার গতিবেগের অর্ধেক। বা ঘুরিয়ে বলতে পারো যে অনুকূলের গতিবেগটা প্রতিকূলের গতিবেগের দ্বিগুণ। তাহলে আমরা যদি এখন প্রতিকূলের গতিবেগ যদি আমরা এক্স ধরে নিই, তাহলে অনুকূলের গতিবেগ কত হবে? এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন রকমভাবে করা যায়, তো সব থেকে শর্টে আমার মনে হয় এটাই হবে। দেখো তাহলে প্রতিকূলের বেগ যদি এক্স হয় তাহলে অনুকূলে কিন্তু ডাবল বেগ হবে 2x, তবেই কিন্তু সেক্ষেত্রে অনুকূলের থেকে প্রতিকূলে ডাবল সময় লাগবে। তো আমরা জানি প্রতিকূলে বেগ আর অনুকূলে বেগ জানা থাকলে সেখান থেকে স্থির জলে বেগ তার ফর্মুলাটা কি ছিল? প্রতিকূলে বেগ প্লাস অনুকূলে বেগ বাই 2। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি দেখো প্রতিকূলে গতিবেগ এক্স আর অনুকূলে বেগ 2x বাই 2, তার মানে 3x বাই 2, এটাই হচ্ছে স্থির জলে বেগ। আর আমাদের স্থির জলে বেগ দেওয়া আছে 7.5 কিলোমিটার আওয়ার। তাহলে প্রশ্নানুসারে আমরা কিন্তু বলতেই পারি যে 3x বাই 2 এটাই মানেই হচ্ছে 7.5। 7.5 মানে এটাকে তুমি ভগ্নাংশে পরিণত করলে যেটা আসবে অপ্রকৃত ভগ্নাংশে 7 দুগুণ 14 আর 1 15, তার মানে 3x বাই 2 এটা মানেই হচ্ছে তোমার 15 বাই 2। তো এই 2 কেটে গেলে এখান থেকে দেখো এক্স এর ভ্যালু আসছে 3 দিয়ে ভাগ করে দিলে 5। তাহলে এক্স এর ভ্যালু 5 বেরিয়ে গেলে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ প্রতিকূলে গতিবেগ 5 কিলোমিটার পার আওয়ার আর অনুকূলে গতিবেগ পেয়ে যাচ্ছ 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই দুটো গতিবেগ পেয়ে গেলে এবার কিন্তু স্রোতের গতিবেগ সেই একই ফর্মুলা। স্রোতের গতিবেগটা কি করে বের করা হয়? এই অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ এই দুটোকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে যেটা আসবে 5/2 মানে 2.5 কিলোমিটার পার আওয়ার। তো অপশন বি ইজ দ্য রাইট আনসার। চলে যাব নেক্সট কোশ্চেনে। বলছে একটি নির্দিষ্ট সময়ে একটি বালক স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। একই সময়ে প্রতিকূলে যতটা যাচ্ছে অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব যাচ্ছে, তার মানে নিশ্চয়ই এবার দূরত্বের সঙ্গে গতিবেগের কিন্তু সমানুপাতিক সম্পর্ক। তুমি ভাবো যত জোরে যাবে গতিবেগ যত তোমার বাড়বে তুমি একই সময়ে তত বেশি দূর যাবে, গতিবেগ কম হলে তুমি কম দূরত্ব যাবে। তো বলছে একই সময়ে স্রোতের প্রতিকূলে যে দূরত্ব যায় অনুকূলে তার ডাবল যায়। তার মানে কি প্রতিকূলের গতিবেগ যা হবে, প্রতিকূলের গতিবেগ তোমার যা হবে অনুকূলের গতিবেগ তার থেকে কি ডাবল হবে, তার ফলেই তুমি ডবল দূরত্ব যেতে পারছো। তাহলে প্রতিকূলের গতিবেগ যদি এক্স হয় অনুকূলের গতিবেগ কিন্তু হবে 2x কিলোমিটার পার আওয়ার। ঠিক, তাহলে এবার বলছে স্রোতের বেগ 3 কিলোমিটার পার ঘন্টা হলে স্থির জলে বালকটির গতিবেগ কত হবে? এবার জাস্ট আগের মতো সেম হয়েছে। তাহলে এই দুটোর থেকে স্রোতের বেগ কি করে আসে? জাস্ট অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগকে বিয়োগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে যেটা আসছে এটাই কিন্তু স্রোতের বেগ। আর আমাদের দেয়া আছে স্রোতের বেগটা 3 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে x = 6, এক্স এর মান 6 এখানে বসিয়ে দিলে দেখো অনুকূলে আর প্রতিকূলে বেগ তুমি পেয়ে গেলে 12 কিলোমিটার আর 6 কিলোমিটার। তাহলে এখান থেকে স্থির জলে বালকটির গতিবেগ কি হবে? জাস্ট এই দুটোকে যোগ করে দিলে 2 দিয়ে ভাগ করলে সেটাই কিন্তু হয় স্থির জলে গতিবেগ, মানে অপশন বি। নেক্সট এইবার দেখো যেটা বলেছে যে একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব 4 ঘন্টায় এবং প্রতিকূলে ওই একই দূরত্ব 5 ঘন্টায় অতিক্রম করে। তো স্রোতের বেগ দেওয়া আছে 2 কিলোমিটার পার আওয়ার হলে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত? এতক্ষণ ধরে কিন্তু এইরকম অঙ্ক আসেনি, এইবারই ফার্স্ট আসলো যে দুটো স্থানের মধ্যবর্তী দূরত্ব আমাদেরকে বের করতে বলা হয়েছে। আমাদের দেয়া আছে কি যে বলছে অনুকূলে একটি দূরত্ব 4 ঘন্টায় যায় এবং প্রতিকূলে ওই একই দূরত্ব 5 ঘন্টায় যায়। ঠিক আছে, তো আমি এখান থেকে না এই দূরত্বটা টোটাল দূরত্বটা আমি ধরে নিচ্ছি x কিলোমিটার। তাহলে এবার ভাবো তাহলে অনুকূলে ওর গতিবেগ কত হবে? অনুকূলে এই x কিলোমিটার যাচ্ছে 4 ঘন্টায়, তাহলে গতিবেগের ফর্মুলা নিশ্চয়ই মনে আছে দূরত্ব বাই সময়। গতিবেগ x বাই 4 কিলোমিটার, দূরত্ব টোটাল যে দূরত্ব x বাই
টোটাল যে সময়টা 4 ঘন্টা, এটাই কিন্তু অনুকূলে তার গতিবেগ x/4 কিলোমিটার পার আওয়ার। ঠিক একই রকমভাবে প্রতিকূলে গতিবেগটা কত হবে? প্রতিকূলে কতটা যাচ্ছে খেয়াল করো, 5 ঘন্টায় যাচ্ছে সেই x কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় কতটা যাবে? x/5 কিলোমিটার, সেই একই কথা, দূরত্ব বাই গতিবেগ। এবার বলে দিয়েছে দেখো স্রোতের বেগ দেওয়া আছে 2 কিলোমিটার পার ঘন্টা, হলে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে এবার স্রোতের বেগ তো দেয়া আছে 2 কিলোমিটার, আর স্রোতের বেগ এই দুটোর থেকে কি করে আমরা বের করি? জাস্ট এই দুটোকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। তো এবার অনুকূলে বেগ অবশ্যই বেশি হয়, প্রতিকূলে বেগ অবশ্যই কম হয়, আমরা কিন্তু সবসময় বড়টার থেকে ছোটটা বিয়োগ করব, ঠিক আছে? তো এই দুটোকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে সেটাই কিন্তু আমরা জানি কি হয়, স্রোতের বেগ। আর এখানে স্রোতের বেগ দেয়া আছে দেখো 2 কিলোমিটার পার ঘন্টা, তাহলে এই বাই 2টা প্রথমত এই দিকে নিয়ে নাও, তাহলে এখান থেকে যেটা আসছে দেখো x/4 মাইনাস x/5 ইকুয়াল টু 4। এইবার এখান থেকে জাস্ট সিম্পল লসাগু, তো লসাগু করলে 4 5 20 লসাগু। এবার জাস্ট ভগ্নাংশের যোগ বিয়োগ যেমনভাবে হয়, জাস্ট 20কে 4 দিয়ে ভাগ করে যেটা আসলো 5, সেই 5-এর সঙ্গে ওপরের x গুণ 5x, এটা তোমরা জানো। মাইনাস একই রকমভাবে এটা 5কে 20 দিয়ে ভাগ করলে 4 5 20, সেই 4 দিয়ে x কে গুণ করলে 4x, ঠিক আছে? তো এটা ইকুয়াল টু 4, তাহলে ওপরে দেখো 5x মাইনাস 4x করলে x হলো, আর এই নিচের 20টা এদিকে এসে গুণ হয়ে যাবে, তার মানে x সমান সমান 80। তাহলে আমাদের ওই দূরত্বটা যেটা হলো 80 কিলোমিটার। দেখো এসএসসি সিজিএল এসে 2007-এ। নেক্সট দেখবে সুবিদ্যা স্যারের বইতে 28-এর অঙ্কটা তো আমি করলাম, এবার 29-এর অঙ্কটা দেখো কি বলেছে। অনুকূলে দূরত্ব 8 ঘন্টায় এবং প্রতিকূলে একই দূরত্ব 10 ঘন্টায় যায়, স্রোতের বেগ 1 কিলোমিটার পার আওয়ার হলে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত? সেম কোশ্চেন, পুরোপুরি সেম কোশ্চেন, শুধু সংখ্যাগুলো আলাদা আছে। তো এটা নিশ্চয়ই আমার করার কোনো প্রয়োজন নেই, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা নিজেরা করে আমাকে কমেন্টে জানাও যে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত। আমি চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব 3 ঘন্টায় এবং প্রতিকূলে ওই একই দূরত্ব 9 ঘন্টায় যায়। দুই ক্ষেত্রেই কিন্তু সেম দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে? অনুকূলে যেতে লাগছে 3 ঘন্টা, প্রতিকূলে যেতে লাগছে 9 ঘন্টা। ওকে, এবার বলছে স্থির জলে নৌকার বেগ দেয়া আছে 4 কিলোমিটার পার ঘন্টা, তাহলে স্রোতের বেগ বের করতে বলা হয়েছে। তো এই যে কোশ্চেনটা, এটাও কিন্তু আমরা জাস্ট আগের মতন করতে পারি। আগের মতন এই এক্সটাকে দূরত্ব ধরে নিয়ে দূরত্বটা বের করে তারপরে তার সাহায্যে কিন্তু স্রোতের বেগ নির্ণয় করতেই পারি, কিন্তু সেটা একটু সময় সাপেক্ষ হবে, একটু বড় হবে। তার থেকে এটা আরেকটু শর্টে করা যাবে। বিষয়টা কি, এই ধরনের সমস্ত অঙ্কে যেটা বের করতে বলবে সেটাকেই এক্স ধরে নেবে, সেটা সব থেকে সুবিধাজনক, ঠিক আছে? আমাদের স্রোতের বেগ চেয়েছে দেখো ঘন্টায়, তো আমি ধরে নিচ্ছি স্রোতের বেগটাই এক্স কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? স্রোতের বেগ এক্স কিলোমিটার পার ঘন্টা ধরে নিলাম। আর নৌকার বেগটা দেখো দেয়া আছে, নৌকার বেগ দেয়া আছে কত? নৌকার বেগ দেয়া আছে 4 কিলোমিটার পার আওয়ার। তো আমাদের আরও বলে দিয়েছে স্রোতের অনুকূলে একটা দূরত্ব 3 ঘন্টায় যায় আর প্রতিকূলে একই দূরত্ব 9 ঘন্টায় যায়। এবার ভাবো তাহলে স্রোতের অনুকূলে বেগ কত? যেই স্রোতের বেগ আর নৌকার বেগ পেয়ে গেলাম, অমনি আমরা অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ এই দুটো বের করে নেব। অনুকূলে বেগ কি হয়? স্রোতের বেগ প্লাস নৌকার বেগ, তাহলে এক্স প্লাস 4। আর প্রতিকূলে বেগটা কি হয়? সবসময় নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, স্রোতের বেগ কিন্তু কম, ঠিক আছে? তাহলে 4 মাইনাস এক্স, এই দুটো পেলাম অনুকূলে বেগ প্রতিকূলে বেগ। এত কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় এত কিলোমিটার করে যাচ্ছে। এবার ভাবো বলেছে অনুকূলে 3 ঘন্টায় যে দূরত্ব যায়, তাহলে একটু ভাবো অনুকূলে 3 ঘন্টায় কতটা দূরত্ব যাবে? গতিবেগ যদি এতটা হয়, প্রতি ঘন্টায় এত কিলোমিটার যায়, তাহলে 3 ঘন্টায় কতটা দূরত্ব যাবে? 3 × 4 + x। এটা কিন্তু সেই দূরত্বের ফর্মুলা, দূরত্ব সমান সমান যেটা ফর্মুলা ছিল গতিবেগ ইন্টু সময়, তাহলে সময় আর গতিবেগ গুণ করলে টোটাল দূরত্বটা আমরা পেয়ে যাব, বা ঐকিক নিয়মেও ভাবতে পারো। ঠিক একই রকমভাবে প্রতিকূলে 9 ঘন্টায় কতটা পথ যাবে? 9 ইন্টু এটা, সেই একই ফর্মুলা, দূরত্বের সমান সময় ইন্টু গতিবেগ। এবার দেখো এই দূরত্বটা কিন্তু সমান, এই যে দুটো দূরত্ব পেলাম এই দুটো দূরত্ব সমান। দেখো বলেছে অনুকূলে 3 ঘন্টায় যে দূরত্ব যায় প্রতিকূলে 9 ঘন্টায় কিন্তু সেই একই দূরত্ব অতিক্রম করে। তাহলে এবার প্রশ্ন অনুসারে আমরা বলতেই পারি যে 9 × 4 - x সমানই 3 × 4 + x। এইবার এটা সিম্পল সমাধান, এটাকে জাস্ট 3 দিয়ে 9কে কেটে দাও, বোথ সাইডে 3 হয়ে গেল। এবার 3 দিয়ে গুণ করলে 12 - 3x
সমান সমান আসছে দেখো 4 প্লাস এক্স। এবার সিম্পল সমাধান, এই মাইনাস 3x-টাকে এদিকে নিয়ে নাও না, প্লাস 3x হয়ে 4x হয়ে যাবে, আর এই 4টা এদিকে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে 12 থেকে 4 বিয়োগ করলে 8। তো এখান থেকে এক্সের যে ভ্যালুটা আসছে দেখো কাটাকুটি করে 2। তো আমরা কিন্তু স্রোতের বেগ ধরে নিয়েছিলাম x কিলোমিটার পার আওয়ার, এক্স এর মান আসলো 2, তার মানে এখানে অপশন ডি ইজ দ্য রাইট আনসার। নেক্সট কোশ্চেন যেটা বলেছে দেখো, বলছে এক ব্যক্তির একটি নৌকায় স্রোতের অনুকূলে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে মোট 5 ঘন্টা সময় লাগে। তার মানে একটু ভাবো, স্রোতের অনুকূলে ওই ব্যক্তি যাচ্ছে, যে আবার যখন সে ফিরে আসবে, ফিরে আসার সময় তো সে স্রোতের প্রতিকূলে আসবে। তার মানে এখানে কিন্তু অনুকূলে প্লাস প্রতিকূলে দুটোতেই কিন্তু তাকে যেতে হবে একটা নির্দিষ্ট দূরত্ব, দুবার অতিক্রম করতে হবে, এবং তাতে তার মোট 5 ঘন্টা সময় লেগেছে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে স্থির জলে নৌকার বেগ 10 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের বেগ 4 কিলোমিটার পার আওয়ার হলে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত? তো এখানে আমি ধরে নিচ্ছি স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব x কিলোমিটার। তাহলে এবার ভাবো, স্থির জলে বেগ যদি 10 কিলোমিটার হয় আর স্রোতের বেগ 4 কিলোমিটার হলে, তাহলে অনুকূলে বেগ কি ছিল? স্থির জলে বেগ আর স্রোতের বেগ যোগ করলেই সেটা হয়ে গেছিল অনুকূলে বেগ। তাহলে অনুকূলে বেগ 14 কিলোমিটার পার আওয়ার, আর প্রতিকূলে বেগটা কি করে বেরোয়? 10 কিলোমিটার, তার থেকে 4 কিলোমিটার বাদ দিলে প্রতিকূলে বেগ কিন্তু 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে এবার ভাবো, অনুকূলে বেগ যদি 14 কিলোমিটার পার আওয়ার, মানে কি যে 1 ঘন্টায় যাচ্ছে 14 কিলোমিটার, তাহলে তার এক্স কিলোমিটার যেতে কত সময় লাগবে? সেই সময়ের ফর্মুলা দূরত্ব বাই গতিবেগ, টোটাল দূরত্ব এক্স কিলোমিটার দেওয়া ছিল আর গতিবেগ 14। তাহলে এটা কিন্তু অনুকূলে যেতে তার মোট এত সময় লাগলো। প্রতিকূলে যেতে কত সময় লাগবে? দূরত্ব তো সেই একই, আর প্রতিকূলের গতিবেগ 6 কিলোমিটার পার আওয়ার, তাহলে প্রতিকূলে যেতে আমার মোট এত সময় লাগছে। তাহলে অনুকূলে যেতে এই সময়, প্রতিকূলে যেতে এই সময়, তাহলে তার মোট কত সময় লাগবে? জাস্ট এই দুটোকে যোগ করে দাও, তাহলে তার মোট সময় লাগছে কিন্তু এইটা। আর আমাদের মোট সময় দেয়া আছে দেখো 5 ঘন্টা। তো জাস্ট এইবার এটাকে সিম্পল সমীকরণ সমাধান করলে এর আনসারটা বেরিয়ে যাবে। এবার এটা তোমরা নিজেরা করে নিতে পারবে, নিজেরা করে আমাকে বলবে যে আনসারটা কত হলো। আমি চলে যাব নেক্সট কোশ্চেনে। কনসেপ্টটা একই, বলছে এক ব্যক্তি স্থির জলে 5 কিলোমিটার পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারেন। তার মানে স্থির জলে তার গতিবেগ কত? 5 কিলোমিটার পার আওয়ার। ওকে, বলছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে 24 কিলোমিটার দূরবর্তী কোনো স্থানে গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে মোট 10 ঘন্টা সময় লাগে। তাহলে টোটাল দূরত্বটা আমাদের দেওয়া আছে 24 কিলোমিটার, জাস্ট আগের মতনই কিন্তু কনসেপ্ট। এখান থেকে শুরু করে সে স্রোতের অনুকূলে গেল, আবার ফিরে আসলো স্রোতের প্রতিকূলে, তাতে তার মোট কতটা সময় লাগলো? 10 ঘন্টা মোট সময় লাগলো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে স্রোতের বেগ কত? এর আগের অঙ্কটাই কিন্তু আমাদের স্রোতের বেগটা দেয়া ছিল, টোটাল দূরত্বটা বের করতে বলা হয়েছিল, তাই না? এবার দেখো দূরত্বটা দেয়া আছে, স্রোতের বেগ কত সেইটা বের করতে বলা হয়েছে। তো কনসেপ্ট এক, জাস্ট প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া। তো আমরা যদি ধরে নিই যে স্রোতের বেগ এক্স কিলোমিটার, তাহলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো যেটা চেয়েছে আমরা সেটা ধরে নেব। আমি ধরে নিলাম স্রোতের বেগ এক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে এবার ভাবো, স্থির জলে বেগ যদি 5 কিলোমিটার হয় আর স্রোতের বেগ এক্স কিলোমিটার হলে, তাহলে অনুকূলে বেগ কত? অনুকূলে বেগ হচ্ছে এই দুটো যোগ, স্থির জলে বেগের সঙ্গে স্রোতের বেগ যোগ করলে এটাই হয়ে যায় অনুকূলে বেগ এত কিলোমিটার পার আওয়ার। ঠিক একই রকমভাবে প্রতিকূলে বেগ কত হবে? প্রতিকূলে বেগ হবে কি? নৌকার বেগ বা স্থির জলে বেগ তার থেকে স্রোতের বেগ বিয়োগ, তাহলে প্রতিকূলে বেগ হলো এত কিলোমিটার পার আওয়ার। এবার আমাদের কিন্তু টোটাল দূরত্বটা দেওয়া আছে 24 কিলোমিটার। ওকে, অনুকূলে বেগ 1 ঘন্টায় যাচ্ছে এত কিলোমিটার, তাহলে 24 কিলোমিটার যেতে কত সময় লাগবে? সেই সময়ের ফর্মুলা দূরত্ব বাই গতিবেগ, তাহলে অনুকূলে যেতে এতটা সময় লাগবে। ঠিক একই রকমভাবে প্রতিকূলে আবার 24 কিলোমিটার ফিরে আসতে তোমার কত সময় লাগবে? দূরত্ব বাই গতিবেগ, প্রতিকূলের গতিবেগ 5 - x, এবং এই টোটালটা মিলে কত? অনুকূলে যাওয়ার সময় এবং প্রতিকূলে যাওয়ার সময় টোটালটা মিলে আমাদের দেওয়া আছে দেখো 10 ঘন্টা। তাহলে প্রশ্ন অনুসারে এইটা সমান 10। তো এই ক্যালকুলেশনটা আমি একটু করে দিচ্ছি। দেখো এখান থেকে লসাগু করলে কত আসবে? দেখো 25 - x স্কোয়ার, নিচে লসাগু হবে এই দুটো, ওপরে 24টাকে কমন নিয়ে নেবে দুটোর থেকে, 24 কমন নিলে এবার দেখবে ওপরে পড়ে থাকবে x - 5 প্লাস x প্লাস 5, তো এটা সমান সমান 10। ওকে, তাহলে এখান থেকে দেখো এক্স এক্স কেটে গেল, তো এখান থেকে যেটা পড়ে থাকছে দেখো 24 ইন্টু এই 5 আর 5-এ যোগ করে 10 বাই নিচে আসছে 25 - x স্কোয়ার,
এটা সমান সমান 10, এই 10 10 কেটে গেল, তাহলে এইদিকে যেটা আসছে দেখো 24/25 মাইনাস এক্স স্কোয়ার, এইটা সমান সমান 1। ওকে, তাহলে এই 25 মাইনাস এক্স স্কোয়ারটা ওদিকে যে গুণ হয়ে যাবে একের সঙ্গে, তার মানে এইটা সমান সমান হয়ে গেল 24। এবার এই এক্স স্কোয়ারটাকে এদিকে নিয়ে নাও, উল্টো দিকে নাও, এদিকে নাও, আর 24টাকে এদিকে নাও, তাহলে 25 থেকে 24 বিয়োগ করলে 1 সমান সমান এক্স স্কোয়ার, বা ঘুরিয়ে বলতে পারি এক্স স্কোয়ার সমান সমান 1। তো এক্স স্কোয়ারের মান 1 হলে এক্স এর মান যেটা হয় প্লাস মাইনাস 1। কিন্তু এখানে যেহেতু এক্সটা আমরা কি ধরে নিয়েছিলাম, এক্সটা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম দেখো স্রোতের বেগ, তো স্রোতের বেগ তো আর নেগেটিভ হয় না, তার মানে এখানে আমাদের এক্স এর ভ্যালু 1 ধরে নিতে হবে। ঠিক আছে, তাহলে স্রোতের বেগ 1 কিলোমিটার পার আওয়ার। ঠিক একই রকম একই কনসেপ্টের আরও একটা অঙ্ক, এটাও আমি করব না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া থাকবে। কোশ্চেনটা দেখো কি বলেছে, পার্থক্যটা কোথায় আগেরটার সঙ্গে। বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে 2 কিলোমিটার দূরবর্তী কোনো স্থানে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে মোট 80 মিনিট সময় লাগে। তার মানে এখানে তোমার দূরত্বটা কিন্তু দেওয়া আছে টোটাল 2 কিলোমিটার, এবং টোটাল সময়টাও দেওয়া আছে, একবার যাবে তারপরে আবার ফিরে আসবে, অনুকূল এবং প্রতিকূল মিলে মোট 80 মিনিট। বলছে স্রোতের বেগ 2 কিলোমিটার পার ঘন্টা হলে নৌকার বেগ কত। ওকে, তো স্রোতের বেগ দেওয়া আছে 2 কিলোমিটার পার ঘন্টা, তাহলে নৌকার বেগ চেয়েছে, তো আগেরটার ক্ষেত্রে ঠিক উল্টো, আগেরটাই কিন্তু তোমার নৌকার বেগ দেওয়া ছিল, স্রোতের বেগ চেয়েছিল, আর এবার স্রোতের বেগ দেওয়া আছে, আমাদের নৌকার বেগ চেয়েছে। তো আমরা ধরে নেব নৌকার বেগ এক্স কিলোমিটার পার আওয়ার, ধরে নিয়ে একদম হুবহু সেম, জাস্ট আগের মতন ক্যালকুলেশন করলে কিন্তু এখানে বেরিয়ে যাবে নৌকার বেগ কত। তো এটা তোমরা করে আমাকে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি লেন্দি করব না, 36 দাগ অবধি মোটামুটি কভার হয়ে গেল। আর মাঝখানে যে 2-4টে কোশ্চেন আমি বাদ দিয়েছি সেগুলো দেখবে একদম সেম প্রসেসের কোশ্চেন বলে, একই টাইপের কোশ্চেন আমি আর দুবার নিইনি। তো বোধহয় এই বইতে 44 দাগ অবধি কোশ্চেন আছে, বাকি যে কোশ্চেনগুলো আছে সেইগুলো নিয়ে এবং তার সঙ্গে আরও কিছু অন্যান্য বই থেকে প্রবলেম নিয়ে আমি নেক্সট থার্ড পার্টে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে।